ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু আপডেটেড বাই আবিদা। ফ্রেন্ডস, 3 মিনিটের ব্যবধানে পরপর দুবার প্রবল ভূমিকম্প দেখা দিল বাংলায়। ঠিক কোন জায়গায় পরপর দুবার কেঁপে উঠল, বাংলার কোন কোন জায়গায় ভূমিকম্প দেখা দিল এবং তার কারণে কি কি ক্ষয়ক্ষতি হলো, আজকের ভিডিও থেকে আমরা ডিটেলস জেনে নেব। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিওটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এই ধরনের আপডেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা এখানে হেডলাইন দেখতে পাচ্ছেন, 3 মিনিটের ব্যবধানে পরপর দুবার প্রবল কম্পন, কেঁপে উঠল দিল্লি এবং ছড়ালো প্রবল আতঙ্ক। প্রবল ভূমিকম্পে কেঁপে উঠল দিল্লি সহ উত্তর এবং উত্তর পশ্চিম ভারতের বিস্তৃত অংশ। কাজাকিস্তান উপকেন্দ্র প্রথম ছিল 6.3 তীব্রতার কম্পন, এটা 10:31 অনুভূত হয়। দ্বিতীয় হয় 10:34, সেটির উপকেন্দ্র ছিল অমৃতসর, এর তীব্রতা ছিল 6.1। অর্থাৎ ভূমিকম্পের যে তীব্রতা সেটা ছিল 6.1, অর্থাৎ পরপর দুবার ভূমিকম্প তীব্রতা অনুভূত হয়, একটা 10:31 এবং 10:34। 10:31 যখন হয় সেটা ছিল কাজাকিস্তানে এবং 10:34 যেটা হয়েছিল সেটা ছিল অমৃতসরে। ঘটনার পরেই তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। ভূমিকম্প জারি ছিল বেশ কয়েক সেকেন্ড। উঁচু বাড়ি থেকে আতঙ্কে নেমে পড়েন দিল্লি এসিআরের বহুতলের বাসিন্দারা। তারা বাড়ি থেকে নেমে পড়েন। খুবই তীব্র ভূমিকম্পন হলেও এখনও অবধি ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। ভূমিকম্প হয় পাকিস্তান এবং আফগানিস্তানেও। তবে এই যে ভূমিকম্প, এই ভূমিকম্প শুধুমাত্র দিল্লি নয়, পাঞ্জাব, হরিয়ানা, জম্মু কাশ্মীর এবং অমৃতসরেও অনুভূত হয়। এইসব অঞ্চলে কম্পনের তীব্রতা ছিল 4.1, প্রায় 75 সেকেন্ড ধরে অনুভূত হয় এই কম্পন। এরপর সারা শহরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বহু মানুষ নিজেদের বাড়ি থেকে রাস্তায় নেমে পড়ে এবং ভয়াবহ কম্পনের সকলের মধ্যেই আতঙ্ক তৈরি হয়। তবে এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা টুইট, যেটা কিন্তু অরবিন্দ কেজরিওয়াল টুইট করেছেন। তিনি বলেছেন, আর্থকোয়াক ট্রিমর্স ফেল্ট ইন দিল্লি, প্রেয়িং ফর এভরিওয়ানস সেফটি। অর্থাৎ দিল্লিতে কম্পন অনুভূত হয়েছে, সকলের সুস্থতা এবং সুরক্ষা কামনা করছে। অর্থাৎ যেটা আমরা জানতে পারলাম যে পরপর দুবার ভূমিকম্প হয়েছিল। কোথায় হয়েছিল? দিল্লিতে। তো শুধুমাত্র দিল্লিতেই নয়, তার সঙ্গে সঙ্গে আমরা যেটা জানতে পারলাম যে পাঞ্জাব, হরিয়ানা, জম্মু কাশ্মীর এবং অমৃতসরেও এই ভূমিকম্প দেখা যায়, একটা 10:31 এবং 10:34। তো আজকের এই ইনফরমেশন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আপডেটেড বাই আবিদা এই চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এই ধরনের আপডেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।